দেশি চ্যানেল বেশি সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমি কিন্তু মিরপুর একের পাখির হাটে আমাদের রতন ভাইয়ের কাছে আছি। আর আপনারা দেখতেছেন যে রতন ভাই বরাবরের মতো অনেক পাখি আনছে। আজকে হচ্ছে মার্চ মাসের 1 তারিখ। তো আমরা এই পাখিগুলো জানবো এবং এই পাখিগুলো দেখবো। দেখেন বন্ধুরা, এখানে কিন্তু এক পিস আমাদের রতন ভাইয়ের কিন্তু স্পেশাল এক পিসই আছে আমাদের কাছে। এই যে ফুল টেম লটি আপনার রেইনবো লরি আছে, রেড কলার লরি আছে। তো এই পাখিগুলো সম্পর্কে আরও যে পাখিগুলো আছে এই পাখিগুলো সম্পর্কে জানবো এবং আপনারা পুরো ভিডিও দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও শেষে রতন ভাইয়ের নাম্বার থাকবে, লোকেশন থাকবে, সব কিছু থাকবে। চলুন আমরা সবাই রতন ভাই সম্পর্কে জানি। আমরা আপনার হাতেরটাতে শুরু করব। এটা হচ্ছে একটা রেইনবো রেড কলার লরি। এটা ফিমেল, এটা ডিএনএ কার্ড সহ আছে। আচ্ছা, একা 3বার ডিম পারছে। একা 3বার ডিম পারে দিছে অলরেডি। তো এই কারণে কারো কাছে যদি মেল থাকে আচ্ছা ভিডিও দিতে পারবেন। এবং এটা ফুল টেম। হ্যাঁ, কোনো কামড় দেয় না, ফুল টেম। আচ্ছা, ফ্র্যাঙ্কলি এবং ইন্ডিয়ার রেড ভ্যালি থেকে এটা ডিএনএ করা। আচ্ছা, ডিএনএ কার্ড সহ না? ডিএনএ কার্ড সহ একা ডিম দিয়েছে এবং রেড কলার গলার মালাটা দেখেন খুব সুন্দর। চমৎকার সুন্দর পাখি, খুব সুন্দর, আলোটা আরো বেশি সুন্দর লাগে। আচ্ছা, এটা যারা নিবে তারা অবশ্যই পাছায় ছেলে সুন্দর করে ছেড়ে পালতে পারবে। তো ভাইয়ের কাছে আরো যে পাখিগুলো আছে সেই সম্পর্কে জানবো। তো আমরা একটু অন্য দিক থেকে যাওয়ার চেষ্টা করি আর কি, কারণ এখানে না গেলে আমাদের অনেক সময় পাখির আলো সম্পর্কে ভালো একটা ধারণা পাওয়া যায় না। বলতেছি তো ভাই, এটা কি ভাই? এখানে হলুদ টিয়া পাখি দেখতে পাচ্ছেন, বয়স হচ্ছে 15 মাস। 15,000 টাকা রেড আই লুটিনো রিং নেক। আচ্ছা, রেড আই। হ্যাঁ, আর এই পাশে আছে অ্যালবিনো রিং নেক, সাদা রঙের। এটা ডিম বাচ্চা করা পাখি, একটা ফিমেল। এটা দাম চাচ্ছে আমরা 18,000 টাকা আছে। ঠিক আছে। আর নিচে ভাই কোনোর আছে ডিএনএ সহ ফুল অ্যাডাল্ট পেয়ার। এই জোড়া আমরা দাম চাচ্ছি 18,000 টাকা। 18,000 টাকা। নিচে ভাই এখানে লুটিনো রেড হেড অপালাইন আছে। বয়স হচ্ছে 5 থেকে 6 মাস। রেড আই এগুলো প্রতি জোড়া 4,000 করে চাচ্ছে। আর 4,000 টাকা। ভায়োলেট একটা মাছ, একটা মেল আছে ফিশার। এই মেলটা সিঙ্গেল পিস আমরা দাম চাচ্ছি 3,000 টাকা। ওকে, ঠিক আছে। আর এখানে রেজিস্টার রোজাল আছে, মাস্টার ব্রিডিং পেয়ার, ডিএনএ কার্ড সহ আছে। এটা ফিমেলটা মোল্টিং শুরু হয়েছে, মোল্টিং এর পরে ব্রিডে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা। এই জোড়াটা আমরা দাম চাচ্ছি 45,000 টাকা। 45,000 টাকা যাচ্ছে। হ্যাঁ। ফিক্স প্রাইস নাকি ভাই কমানো আছে? ভাই কমাবেন কিছু? আলোচনার সাপেক্ষে কিছু কনসিডার করা যাবে। আচ্ছা, ওকে, ঠিক আছে। নিচে দেখতে পাচ্ছেন ইস্টার্ন রোজেলা বলে ফুল অ্যাডাল একটা মেল আগে ব্রিড করছে, লোকাল ব্রিডের মেল। এই মেলটা আমরা সিঙ্গেল পিস দাম চাচ্ছি 16,000 টাকা। 16,000 টাকা যাচ্ছে। ইস্টার্ন রোজেলা খুব সুন্দর, সাইজও বড় ভাই, মাশাআল্লাহ। এখানে বেশ কিছু এখানে বাজরিগা আছে, রেইনবো, ফেলো, এগুলা প্রতি পিস আমরা দাম চাচ্ছি আপনার 1,000 করে। 1,000 করে যাচ্ছে। হ্যাঁ, প্রতি পিস। আর ডান পাশে দেখেন এখানে আছে হলুদ জাপানিজ লাল কালো চোখের। এগুলা প্রতি পিস আমরা দাম চাচ্ছি 1300 টাকা করে। 1300 টাকা করে যাচ্ছে। হ্যাঁ, পার পিস 1300, মানে 5 থেকে 6 মাস বয়স। 5 থেকে 6 মাস বয়স। আচ্ছা, তো এইখানে তো দেখতে পাচ্ছেন যে এখানে তো দেখতে পাচ্ছেন একটু পর অন কথা। এখানে আছে রেইনবো রেড কলার লরি, আমি দেখালাম। ওটা হচ্ছে হাতের টেম, ফুল টেম ফিমেল। এটার দাম তো বললাম যে এটা 25,000 টাকা চাই, তবে আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। আচ্ছা, আর এখানে সানকুনুর আছে, মাস্টার ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা এবং ডিএনএ কার্ড সহ। হ্যাঁ, এই জোড়াটা আমরা দাম চাচ্ছি 55-52,000 পর্যন্ত রাখতে পারবো। 52,000 পর্যন্ত রাখতে পারবে। হ্যাঁ। আর এখানে লাভবার্ড আছে, সাদা রঙের এটা হচ্ছে মেল এবং কালোটা ফিমেল, ফিশার লাভবার্ড, মাস্টার ব্রিডিং পেয়ার। এটা জোড়া চাচ্ছি 5,500 টাকা। 5,500 টাকা যাচ্ছে। আর এখানে ককটেল আছে, অ্যালবিনো ফিমেল এবং হোয়াইট ফেস গ্রে মেল। এই জোড়াটা চাচ্ছি 9,000 টাকা অ্যাডাল্ট পেয়ার। 9,000 টাকা অ্যাডাল্ট পেয়ার। হ্যাঁ, এখানে হোয়াইট ফেস পার্ল ফিমেল এবং গ্রে মেল। এই জোড়াটা চাচ্ছি 6,000 টাকা। 6,000 টাকা যাচ্ছে। আর নিচে দেখেন ফন ককটেল আছে দুইটা, ওটা পড়বে 4,000 টাকা জোড়া। এবং লুটিনো একটা মেল আছে 7 মাসের, ওটা পড়বে 2,500 টাকা এক পিস। একদম 2,500 টাকা পড়বে এক পিস। আচ্ছা আচ্ছা। আর এখানে ঝর্ণা পাল আছে ফিমেল এবং গ্রে মেল, এটা মাস্টার ব্রিডিং পেয়ার। এটা রাখতে পারবে একদম 5,000 টাকা। 5,000 টাকা জোড়া। আর এখানে লুটিনো ককটেল আছে, ডিম বাচ্চা করে, এটা রাখা যাবে 6,500 টাকা। 6,500 রাখতে পারবে। আর এখানে রেড হেড অফলাইন আছে এক জোড়া, এটা বয়স 6 মাস। এটা জোড়াটা পড়বে 4,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আর এই পাশে আমাদের কিছু বেবি আছে। বেবি আছে না? এই বেবিটা হচ্ছে হল্যান্ড ব্লাড লাইনের রিং নেকের বেবি। খুবই ফ্র্যাঙ্কলি, খুব হাতে খায়, সুন্দর চামিচ দিয়ে খায়। আচ্ছা, খুব সুন্দর। এই বেবিটা আমরা দাম চাই 13,000 ফিক্স, 12,000 পর্যন্ত রাখতে পারবো। 12,000 রাখতে পারবেন ফিক্স। হ্যাঁ। আর এখানে ডাবল রেড ফ্যাক্টর পাইনাপেল কুনের বেবি আছে। দেখেন একবারে খেয়াল করে দেখা যায় কপাল থেকে চোখ, চারপাশ, বুক, লেজ পর্যন্ত
এই পিসটা আমরা দাম মানে দাম চাচ্ছি 4,500 টাকা। 4,500 টাকা যাচ্ছে। খুবই সুন্দর, একদম টকটকে লাল। আর সিঙ্গেল ফ্যাক্টর যেগুলা, এগুলাও ভালো লাল আছে, এগুলোর দাম 4,000, ফিক্স 3,500 করে রাখতে পারবো। 3,500 করে রাখতে পারবো। এগুলো লাল, গ্রিন চিক কোনোর আছে ইয়েলো সাইডে আছে, এইটাও লাল আছে ভালোই, এটাও 3,500 করে রাখতে পারবো দাম পার পিস। মোটামুটি হচ্ছে আজকে আমাদের রতন ভাইয়ের পাখি। তো রতন ভাই, ফোন নাম্বারটা আপনার আমাদের দর্শকদের সাথে শেয়ার করবেন আর কি। আমার কন্ট্যাক্ট নাম্বার 01839790161। আমার লোকেশন পুরো ঢাকা নারিন্দা। ধন্যবাদ। বন্ধুরা, আমি কিন্তু এই মুহূর্তে বাজারের অন্যতম একটা আকর্ষণীয় স্থান। দেখেন এখানে কি সুন্দর সুন্দর লুটিনো রিংনেক, স্বাস্থ্যসম্মত লুটিনো রিংনেক, এখানে হচ্ছে ক্রিম রিংনেক, সমস্ত কিছুর মধ্যে আছে। তো আমরা এখন কথা বলবো আমাদের এই জয় ভাইয়ের সাথে। জয় ভাই, কেমন আছেন? ভালো আছেন? ভাই ভালো আছি ভাই। হ্যাঁ ভাই, তো পাখিগুলো দেখলাম ভাই, তো পাখিগুলো সম্পর্কে আমরা জানবো। হ্যাঁ, জানার আগে আপনার কাছে কি ধরনের হ্যান্ড ফিডিং এর বেবি আছে ভাই? এখন হ্যান্ড ফিডিং বলতে এটা হ্যান্ড ফিডটা সেলফ ফিড পর্যায়ে চলে গেছে। মং প্যারাকেট দুইটা আছে ভাইয়া। মং প্যারাকেটের খুব কি ছোটবেলা থেকে হ্যান্ড ফিড করানো এগুলো। হ্যাঁ আচ্ছা জি, এগুলোর দাম চাচ্ছি 17,000 টাকা। আচরণ সাপেক্ষে কিছু কমানো যাবে ভাইয়া। 17,000 টাকা। 17,000 টাকা। হ্যাঁ। আর এছাড়া আপনার আরো কিছু কালেকশন আছে। জি, লাভবার্ড হাই মিউটেশনের কিছু পাখি আছে, 5টা বেবি আছে, এগুলো 2500 টাকা পার পিস। জি 2500 আর টাকা। এছাড়া আপনার লুটিনো ককাটেল আছে আমার কাছে। জি, এগুলো পড়বে 2,000 টাকা পার পিস। এগুলো 2,000 টাকা পার পিস। রেড আই কিন্তু ভাইয়া, রেড আই। রেড আই, প্রত্যেকটা রেড আই ভাইয়া। কেউ যদি নিতে চায় নিতে পারবে। আচ্ছা। আর এছাড়া আপনার গ্রিন চেক কুনুর আছে, এগুলো পড়বে আপনার দাম 4,000 টাকা করে। এগুলো ডাবল রেড ফ্যাক্টর, নট সিঙ্গেল রেড ফ্যাক্টর। ডাবল রেড ফ্যাক্টর না? ডাবল রেড ফ্যাক্টর, এই যে ডাবল রেড ফ্যাক্টর। আচ্ছা আচ্ছা। ডাবল রেড ফ্যাক্টর এগুলো 4,000 টাকা করে পড়বে। আর এই যে লাভবার্ড গুলো ভাই, হাইমিটেশনের লাভবার্ড এগুলো পড়বে আপনার 2500 টাকা পার পিস। 2500 টাকা পার হ্যাঁ, পিস। 2500 টাকা পার পিস। 2500 টাকা পার পিস। হ্যাঁ। এগুলো সবগুলো কি এটা তো ব্লু মিউটেশন হ্যাঁ, না? ব্লু মিউটেশন। হ্যাঁ। আর এটা কি ভাই? এটা কোনটা? এটা কি মিউটেশন বলে এটারে? বুঝি নাই ভাই, সরি। এটা কি মিউটেশন বলে এটাকে? এটা আমার এক্স্যাক্টলি আসলে জানা নেই এরকম। আচ্ছা, আচ্ছা, মানে তবে আমি তো লাভবার্ড নিয়ে তো কাজ করি না ভাইয়া। আচ্ছা ঠিক আছে। আমার বড় পাখি নিয়ে আর কি কাজ করা হয়। আচ্ছা, এছাড়া কিছু রিং এর পেয়ার আছে। এই পেয়ার হ্যাঁ, এটা আপনার দাম চাচ্ছি 37,000 টাকা। এটা কি কালার? ক্রিম কালারের? হ্যাঁ, ক্রিম কালার আর কি যেটা। ক্রিম কালারের। হ্যাঁ, 37,000 টাকা। আর এছাড়া এই পেয়ারটার দাম চাচ্ছি আমি 35,000 টাকা। এটা কি হোয়াইট? হ্যাঁ, এটা লেসুইং, মেলটা লেসুইং। হ্যাঁ, লেসুইং না? হ্যাঁ, এটা দাম চাচ্ছি 35,000 টাকা। 35,000 টাকা যাচ্ছে। আর ইয়েলো রিং নেটটা আপনার দাম চাচ্ছি আমি 48,000 টাকা। এটা মেলটা মাশাআল্লাহ অনেক কথা বলে। মেল কথা বলে? মেল কথা বলে। এটা 48,000 টাকা যাচ্ছে। আর নিচেরটা যাচ্ছে 47,000 টাকা। 48,000 টাকা যাচ্ছে না এইটা না? হ্যাঁ হ্যাঁ। আর নিচেরটা? 47,000 টাকা ভাই। নিচেরটা 47,000? হ্যাঁ, 47,000 টাকা। আচ্ছা, চমৎকার পাখি। আর এখানে কি এটা কি কোনুর ভাই? ভাই এখানে এগুলো সব ব্লু কুনুর ভাইয়া। ব্লু কোনুর? হ্যাঁ, ব্লু কুনুর। ব্লু কোনুর, আচ্ছা। চমৎকার ব্লু কোনুর পাখি। কত করে যাচ্ছেন ভাই? এগুলোর দাম চাচ্ছি আপনি 8,000 টাকা করে ভাই। আর এখানে এক পিস, এটা কি ভাই জোড়া না পিস? এটা ফিমেল ভাইয়া। এটা ফিমেল? ডিএনএ করা ফিমেল। এটা দাম চাচ্ছি 20,000 টাকা ভাই। ডিএনএ করা ফিমেল 20,000 টাকা হ্যাঁ, যাচ্ছে। 20,000 টাকা ভাই। আচ্ছা, এখানে আরো বোধহয় কোনুর আছে না? হ্যাঁ, কুনুর এটা কি ইম্পিয়ারটার দাম কোনুর ভাই? চাচ্ছি 15,000 টাকা ভাইয়া। 15,000 টাকা যাচ্ছে এটার 15,000 দাম। টাকা যাচ্ছে। হ্যাঁ। আচ্ছা, আর এখানে এই ককাটেল এটা? ককাটেল এটা হচ্ছে 5,500 টাকা ভাইয়া। 5,500 টাকা। 5,500 টাকা। হ্যাঁ। আচ্ছা, আর এখানে দেখা যায় মাশাআল্লাহ দিলে অনেক অনেক ককাটেল দেখা যাচ্ছে। এটা কি ভাই? এটা ভাই আপনার ককাটেলের পেয়ার। এটার দাম চাচ্ছি আপনার 4,500 টাকা। 4,500 টাকা। এটাও 4,500 টাকা। ওটা 4,500 টাকা। 4,500 টাকা। আচ্ছা, আর এখানে এগুলো ভাই? এগুলো ভাই আপনার লুটিনো যদি কেউ নিতে চায় মেল 2500 টাকা পড়বে। আর গে এগুলো নিলে 2,000 টাকা পড়বে। 2500 2,000 টাকা? হ্যাঁ, 2,000 টাকা। তাই তো, 2500 2,000 টাকা। সুন্দর পাখি, চমৎকার পাখি। এগুলো আমার কালেকশনে আজকে পাখি ভাই। কালেকশন। আর ওইটা কি ভাই? ওটা কি বিক্রি হয়ে গেছে নাকি না, ভাই? এটা আরেকজনের। এটা আরেকজনের ভাই। আরেকজনের পাখি না? মাশাআল্লাহ দিলে হচ্ছে আজকে আমাদের জয় ভাইয়ের পাখি। তো জয় ভাই, হ্যাঁ। এখানে লাভবার্ড ছিল? এটা তো লাভবার্ড ছিল, অফলাইন ছিল, আর ভাইলট ছিল। গ্রিন ফিশ আর কি যেটা বলি। এই পেয়ারটার দাম চাচ্ছে আপনার 5,000 টাকা আর 4,500 টাকা। 5,000 যাচ্ছে ভাই। ফোন নাম্বারটা বলবেন? 013 জি 04042599। লোকেশন মিরপুর 1। ধন্যবাদ ভাই। এখানে প্রচুর পরিমাণের ককাটেলের বেবি দেখা যাচ্ছে, লরি দেখা যাচ্ছে, কনিউর দেখা যাচ্ছে। তো এই পাখির যে আনছে সেই ভাইয়ের সাথে কথা বলবো, ভাইয়ের সম্পর্কে জানবো। ভাই কেমন আছেন? ভালো আছি ভাই। ভালো আছেন? জি ভাই। কি নাম ভাই আপনার? আমার নাম মোহাম্মদ কাউসার। মোহাম্মদ কাউসার। কাউসার। তো ভাই কাউসার ভাইয়ের পাখি, তো ভাইয়ের লোকেশনটা কোথায় ভাই? ঢাকা মিরপুর। ঢাকা মিরপুর না? যাক, এগুলো এক একটা পাখি সম্পর্কে এখন ভাইয়ের কাছে জানবো ভাই। কোনটার প্রাইস কি এবং মিউটেশন কিরকম ভাই? এটা হলো আপনার গ্রিন চিক কুনুর। এটা হলো আপনার 4,500 টাকা পিস। 4,500 পিস গ্রিন চেক কোনুর? জি। আচ্ছা, এজ কতদিন হয়েছে এটা? এটার আপনার বয়স হলো 40 দিন থেকে 45 দিন। 40 দিন থেকে 45 দিন না? আপনি নিজেই হ্যান্ড ফিডিং দিচ্ছেন? জি, আমি নিজে হ্যান্ড ফিটিং দিচ্ছি। আচ্ছা, দারুণ। এরপর আর কি আছে ভাই?
আর আছে আমার কাছে ককাটেল আছে। ককাটেল আছে ভাই? জি, হোয়াইট ফেস। হোয়াইট ফেস ককাটেল। জি। আচ্ছা এটা হলো অ্যালবিনো না? 3500 টাকা পিস। আচ্ছা অ্যালবিনো রেড কত করে ভাই পিস এগুলো? এটা হচ্ছে 3500 টাকা। 3500 টাকা পিস। জি। আচ্ছা দাঁড়ান, আর কি আছে ভাই আপনার কাছে? লরি আছে ভাইয়া। লরি, মাশাআল্লাহ। লরির বয়স কতদিন ভাই এটা? লরির বয়স হচ্ছে আপনার 50 দিন। 50 দিন। আচ্ছা চমৎকার। এটা চাচ্ছেন কত ভাই? এটা চাচ্ছি আপনার 13000 টাকা। 13000 টাকা চ্যানেলের যাচ্ছে। নাম বললে কিছুটা ডিসকাউন্ট হবে। চ্যানেলের নাম বলে ডিসকাউন্ট আছে? জি। আচ্ছা দারুন দারুন পাখি। এরপরে আরো কি আছে ভাই দেখি আমরা, আরো কি কি আছে ভাইয়ের কাছে? আরো ককাটেল পাখি, বেশ কিছু ককাটেল পাখি আরো আছে এখানে। গ্রে আছে আমার কাছে গ্রে। গ্রে? জি জি। আচ্ছা গ্রে আছে আপনার 2500 টাকা পিস। 2500 টাকা পিস? জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাও চমৎকার। 2500 টাকা পিস। এগুলো সিনামন পাল আছে। পাল কত করে ভাই? এটাও 2500 টাকা। এটাও 2500 টাকা পিস। আচ্ছা দারুন পাখি, সুন্দর পাখি ভাইয়ের কাছে। মোটামুটি সবগুলো পাখিরই বডি ফিটনেস, হেলথ এবং খুব ভালো। এখানে এটা কি পাইনাপেল? জি, এটা পাইনাপেল কুনুর। এটা পাইনাপেল কোনোর। এটা আপনার 4000 টাকা। আচ্ছা দা, পাইনাপেল কোনোর এটাও ভালো আছে। ইয়েলো সাইডেড পাইনাপেল কোনোর। এটা আপনারা বন্ধুরা যাদের ভালো লাগে কিন্তু দেখতে পারেন। তো মোটামুটি এই হচ্ছে ভাইয়ের পাখি। অনেক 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 টেম বার্ডের যে হ্যান্ড ফিডিং বেবিগুলো সেগুলো আছে। তো ভাই ফোন নাম্বারটা একটু বলবেন? 01608760703। জি ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই? ভালো আছেন না? মাশাআল্লাহ দিলে বরাবরের মতো কিন্তু মান্নার বাইরে কিন্তু কালেকশন আস্তে আস্তে বাড়তেছে কিন্তু মাশাআল্লাহ। জি ভাই, আপনাদের দোয়া। চমৎকার। এখানে কি কি মিউটেশন আছে ভাই? এটা আছে গ্রিন চিক কুনুর আছে। গ্রিন চিক কোনোর? জি গ্রিন চিক কুনুর গ্রিন চিক কোনোর না? আচ্ছা গ্রিন চিক কোনোর কত করে যাচ্ছেন? পার পিস 3800 টাকা। কত? 3800 টাকা। 3800 টাকা। কম দাম আছে কিছু? আপনার চ্যানেলটা আছে, কিছুটা অনার করা হবে। আচ্ছা ঠিক আছে, কম দামে পাখি পাওয়া যাবে চ্যানেলের নাম বললে। মাশাআল্লাহ। আর আছে এখানে আর কি আছে ভাই? আর আছে ভাই ককাটেল লুটিনো বেবি আছে। লুটিনো বেবি আছে? লুটিনো বেবিগুলি পড়বে 1800 টাকা পার পিস। 1800 টাকা পার পিস? হ্যাঁ। আচ্ছা এটার বয়স কয় মানে কতদিন হয়েছে? এটা আপনার ভাই বয়স হলো 22 দিন। 22 দিন। আচ্ছা আর এখানে তো ককাটেল দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা হলো গ্রে। গ্রে? গ্রেটা পড়বে 1500 টাকা। এটা 1500 টাকা পার পিস? হ্যাঁ। দারুন। আচ্ছা এইটা কি একটা সিঙ্গেল? এটা সানকুনুর বেবি। এটা সানকনের বেবি? হ্যাঁ। এই সর্বনাশ, সানকনের বেবিও নিয়ে আসছে আমাদের মান্নান ভাই আজকে। দারুন। এটা কি রেড ফ্যাক্টর হবে না কেমনি কি ভাই এটার? রেড ফ্যাক্টর না, সিঙ্গেল ফ্যাক্টরি হবে। আচ্ছা ইয়েলো ফ্যাক্টরের ভিতরে না? আচ্ছা এটা কত যাচ্ছেন সানকনের? এটা হচ্ছে 12000 টাকা। 12000 টাকা যাচ্ছে একটি আছে। এক চোরা আছে। দারুন দারুন। আর এখানে আরো কিছু পাখি দেখা যাচ্ছে ভাই। পাইনাপল কুনুর আছে, ডাবল রেড ফ্যাক্টর। ডাবল রেড ফ্যাক্টর? হ্যাঁ, ডাবল রেড ফ্যাক্টর। ডাবল রেড ফ্যাক্টর পাইনাপল কোনোর। আচ্ছা দারুন। কত যাচ্ছেন ভাই এটা? এটা হচ্ছে ভাই 12000 টাকা। 12000 টাকা। আচ্ছা আর এটা? এটা হলো রানিং পেয়ার, এটা যাচ্ছে 12000 টাকা। গ্রিন চিক? হ্যাঁ, গ্রিন চিক, ইয়েলো সাইড, ডাবল ফ্যাক্টর। ইয়েলো সাইডের গ্রিন চিকের মধ্যে ইয়েলো সাইডের হ্যাঁ। কোনোর আর কি। আচ্ছা ঠিক আছে। আর এটা ভাই? এটা আপনি রানিং পেয়ার 100% গ্যারান্টি। ডিম বাচ্চা না দিলে টাকা রিটার্ন। ডিম বাচ্চা না দিলে টাকা রিটার্ন? হ্যাঁ, এটা পড়বে 5000 টাকা। আচ্ছা এটা? আপনি গ্রিন চিকটা এটা পড়বে 12000 টাকা। আচ্ছা আচ্ছা আর আপনি এই ককাটেলটা পড়বে 5000 টাকা, রানিং পেয়ার। রানিং প্যান না? হ্যাঁ। এই পাইনাপলটা পড়বে 10000 টাকা। 10000 টাকা। আর আপনার এই গ্রিন চিকটা পড়বে 10000 টাকা। 10000 টাকা। বাজিগারগুলি পড়বে, নর্মাল বাজিগারগুলি পড়বে 4000 টাকা, 400 টাকা পার পিস। 400 টাকা পার পিস? আর আপনি জিবিটা পড়বে 5000 টাকা। জিবিতে 5 টাকা। আচ্ছা আর এখানে এটা ভাই? আর আপনি লাভবার্ডগুলি পড়বে আপনার 6000 টাকা জোড়া। 6000 টাকা জোড়া। মাশাআল্লাহ দিলে আস্তে আস্তে কিন্তু আমাদের ভাইয়ের কিন্তু কালেকশন বাড়তেছে, কিন্তু ধীরে ধীরে কালেকশন বাড়তেছে এবং ভবিষ্যতে আরো বাড়বে ইনশাআল্লাহ। ভাই ফোন নাম্বারটা? 0918 জি 45 জি 88 জি। 92। লোকেশন ভাই? পুরান ঢাকা 9 দা। বন্ধুরা এখানে দেখেন কি সুন্দর ভাবে পাখি নিয়ে একে একে নিজেদেরকে মহব্বত করতেছে। এটা কিসের বাচ্চা ভাই? ভাই এটা ব্লু রিংনেকের বাচ্চা। ব্লু রিংনেকের বাচ্চা? হ্যাঁ, এটা হল্যান্ডের অরিজিনাল ব্লাড লাইন। এটা মানুষের মতো কথা বলতে পারে। এগুলো সুপার টেম হয়। দেখেন এই ছোট বাচ্চা, এটার বয়স বেশি না। এটার বয়স আপনার 25 দিনের মতো হবে, এরকম 22 থেকে 25 দিন। দেখেন কি পরিমাণে অ্যাক্টিভ, আমি দেখাই। দেখেন কি পরিমাণে অ্যাক্টিভ, খাওয়ার জন্য কি করতেছে। কত করে চাচ্ছেন ভাই? ভাই এটা প্রাইস চাচ্ছি 15000 টাকা পার পিস। এই দুইটা 15000, এটা 16000। একটা যেটা পিন ফেদারে আসতে হয়ে গেছে, মোটামুটি ফেদার হয়ে গেছে, 16000 না? জি জি ভাই। আর সানকনির গুলো কত যাচ্ছেন ভাই? সানকুনুর এটা নিলে আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি আসে তাহলে 14000। 14000 টাকা ডিসকাউন্ট আছে। 14000 টাকা। আচ্ছা এটাও সেম প্রাইস 14000। 14000 টাকা না? আমি একটু কালারটা দেখাই দিই।
এই দেখেন ফুল রেক ফ্যাক্টরে একটা মাল, পুরা রেক ফ্যাক্টর, পুরা লাল হবে আগুনের মতো লাল। আর এই একটা হাই মিউটেশনের বাচ্চা আছে, এটা আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 17,000, কিছুটা ডিসকাউন্ট করা যাবে আপনার চ্যানেলের পক্ষ থেকে। আচ্ছা এগুলা এটা কি ভাই, এটা পাইনাপেল নাকি এটা? হ্যাঁ এটা পাইনাপেল সিঙ্গেল রেক ফ্যাক্টর, এটা আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 3,000 টাকা। 3,000 টাকা আজকের অফার শুধুমাত্র 3,000 টাকা, 3,000 টাকা ফুল টেম। ফুল টেম। হ্যাঁ বয়স কত দিনের জন্য? আর 50 দিনের মতো, আর 5 থেকে 7 দিনের মধ্যে সেলফি হবে। সেলফি এখনো হয় না, এখন ওই ই করতেছে আর হ্যাঁ কি, 5 থেকে 6 দিনের মধ্যে সেলফি হবে। আচ্ছা আচ্ছা। আর এখানে অলিভ মানে জলপাই অলিভ কালারেরই আছে ভাই। এই রিংনেকটা ফুললি ব্রিডিং পেয়ার, এটা ডিম বাচ্চা করা, বাজারে এটার বাচ্চা বিক্রি হয়েছে। আচ্ছা। এই পেয়ারটা চাচ্ছি 20,000 টাকা। কত? 20,000 টাকা। 20,000 টাকা যাচ্ছে। শুধুমাত্র 20,000 টাকা আপনার চ্যানেলের পক্ষ থেকে। 20,000 টাকা। আচ্ছা ধন্যবাদ ভাই, যারা দরকার তারা অবশ্যই নিয়ে নেবে। আর একটা এক জোড়া পাইনাপেল কুনুর আছে, এই জোড়া ডাবল রেক ফ্যাক্টর, এটা নিলে আপনি 12,000 টাকা পড়বে। 12,000 টাকা। আর এখানে এই যে দুপুগুলো কি ভাই? আজকে রেয়ার মিউটেশন, এটার লগে ক্রেস্টেড ডগ। ক্রেস্টেড ডগ মানে হচ্ছে একটা এখানে এক পেয়ার আছে ফুললি ব্রিডিং পেয়ার, ফুললি ব্রিডিং পেয়ার আছে ডিম একটা। বাচ্চা করা। আচ্ছা। আর পেয়ারটার দাম পড়বে 45,000। আর এক পেয়ার আছে ফুল টেম করা, জি। এটা ছেলে মেয়ে কনফার্ম, 100% কনফার্ম আছে। এটার বয়সের লগে আপনার 11 থেকে 13 মাস এরকম। বন্ধুরা একটু দেখাই, দেখেন ঘুঘুর কিন্তু এই যে ঝুঁটিটা, এই এটা ঝুঁটিটা ফুল টেম, এটা ফুল টেম। আর এটা টেম না? হ্যাঁ আর এইটা ফুল টেম, আর এইটা ব্রিডিং পেয়ার। ব্রিডিং পেয়ার। আচ্ছা এই দুটো হচ্ছে ব্রিডিং পেয়ার, এই দুটো হচ্ছে টেম। হ্যাঁ। আচ্ছা কত করে যাচ্ছেন? এটা 45,000 করে পার। 45। আর এইটা? আর এই সানকুনুর, এটা ডিএনএ ফুল অ্যাডাল্ট, ডিএনএ সহ 45,000 এটা। 45,000 ডিএনএ সব 45,000। হ্যাঁ। আর এখানে একটা আছে ফুল রেক ফ্যাক্টর, দেখেন আপনি কালারটা দেখেন, মাথার কালারটা এটা আপনাদের লাল। কিন্তু মেল পাখি আর এটা ফিমেল পাখি। এটা ফিমেল না? হ্যাঁ। এই পেয়ারটা পড়বে 48,000 টাকা। 48,000 টাকা পড়বে, ডিএনএ সহ 48,000 টাকা পড়বে না? আচ্ছা। আর এখানে ভাইগুলো? এখানে লরিটা পড়বে যে 35,000 টাকা ডিএনএ সহ। ডিএনএ সহ 35,000 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা। আর ক্রিমসন ব্লেড ভ্যালিড, এটা ডিএনএ সহ পড়বে 40,000 টাকা। 40,000 টাকা। ক্রিমসন ভ্যালি 40,000 টাকা। হ্যাঁ ডিএনএ করা আছে ভাই? ডিএনএ আছে। ডিএনএ করা আছে না? হ্যাঁ। আচ্ছা দারুণ পাখি আর কি। আর এখানে একটা লুটিনো আছে, ফিমেলটার চোখে হালকা একটু ছানি আছে, বোঝা যাচ্ছে না। এইটা ডিম বাচ্চা করা, গ্যারান্টি সহকারে থাকবে। এটার দাম পড়বে মাত্র 35,000 টাকা। 35,000 টাকা পড়বে। হ্যাঁ। এখানে অ্যালবিনো আছে, একটা পেয়ার আছে, এই পেয়ারটা পড়বে 12,000 টাকা। সিঙ্গেল একটা মেল আছে, মেলটার দাম পড়বে যে 6,000 টাকা। আর আর একটা লুটিনো আছে, এই লুটিনো, এটার দাম পড়বে 3,000, এটা মেল পাখি। আর পাইপগুলা 10,000 টাকা জোড়া। আর এখানে এইটা? আর এই জেপি পড়বে যে 2500 টাকা জোড়া। 2500 টাকা জিপি। হ্যাঁ। আর এইগুলো লাকাই। আর ইংলিশটা পড়বে যে 4,500 টাকা। 4,500 টাকা। আচ্ছা মোটামুটি হচ্ছে আমাদের ভাইয়ের পাখি। আর কি আছে? আরো কিছু কি আছে ভাই আপনার কাছে? আর একটা পাখি আছে আপনার, দেখাচ্ছি। ভাইয়ের কাছে কিন্তু আরো কিছু আছে। আর আপনারা যখন হাটে আসবেন অবশ্যই একটু সাবধান হবেন, কারণ এই দেখেন এইভাবে পাখি কিন্তু বাইরে রাখতে হবে কিন্তু। ভাই এই একটা সান আছে, দেখেন ফুললি রেক ফ্যাক্টরের সান, দেখেন কি কালার। এই সান পেয়ারটা পড়বে আপনার 60,000 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবে, কারণ এটার অলরেডি 2বার ডিম বাচ্চা নেওয়া হয়েছে। ডিম বাচ্চা নেওয়া আছে না? হ্যাঁ। আমরা একটু দেখি, চেষ্টা করি দর্শকদেরকে দেখাইতে। এটা ফিক্সড প্রাইস 60,000 টাকা পড়বে। ফিক্সড প্রাইস 60,000 টাকা। কোনো কম দাম হবে না ভাই? না এটা এই বিষয়ে ডিসকাউন্ট করা যাবে না। অন্য পাখি নিলে কিছুটা অনার করা যাবে। অনার করা যাবে, কিন্তু এটার ভিতরে ফিক্সড প্রাইস। আচ্ছা মাশাআল্লাহ দিলে এটা দারুণ পাখি। তো ভাই ফোন নাম্বারটা একটু বলবেন। ফোন নাম্বার 01979 811012, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে। যার যে পাখি পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ধন্যবাদ ভাই। ধন্যবাদ ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এটা কি? এটা কি আপনার কাদের ভিতরে? এটা কি ভাই? এটা সানকুনুর ভাই। এতদিন ককাটেল আনছিলেন, এখন সানকুনুর নিয়ে আসছেন। ককাটেলও আছে, ককাটেল বাইর করে নিয়ে ভাই। ককাটেল আসছেন? হ্যাঁ ককাটেলও আছে। আচ্ছা আচ্ছা। এটা মাশাআল্লাহ দিলে ভালো সাইজই দেখা যাচ্ছে। কোনটার প্রাইস কি? এটা কত করছেন ভাই? এটা ভাই প্রাইস আছে আপনার 32,000 টাকা। 32,000 টাকা। বর্ণাবাদী টিকু, 2 বছর বয়স। 2 বছর বয়স না? ঠিক আছে। আচ্ছা আসো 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 আসো। এটা কিন্তু ভাই যে কারো কাছে আসতে পারে। চমৎকার পাখি, সবার কাছে যাবে ভাই। চমৎকার পাখি, সুন্দর পাখি। দেখেন ভাই বন্ধুরা, দেখেন কত সুন্দর পাখি, কত সুন্দর পাখি। তো এটা আপনারা কাশেম ভাইয়ের কাছে যোগাযোগ করে নিতে পারেন।
বাসায় ছাড়া থাকে ফ্লাইং টাইম। ফ্লাইং টাইম ছাড়া থাকে, ব্রিড করা যেতে অবশ্যই পারবে। বিট করে এটা মেল না ফিমেল ভাই? এটা মেল। মেল। আচ্ছা মেল সানকনিওর টেম। আচ্ছা ভাইয়ের কাছে আরো এখানে কিছু এই যে ককাটেল আছে, অ্যালবিনো আছে টেম, এই পায়ে রিং করানো অ্যালবিনো টেম। অ্যালবিনো টেম না? ফিমেল 6000 টাকা। 6000 টাকা। আচ্ছা আর এখানে যেটা ভাই? এখানে আপনার রানিং জোড়া, রানিং জোড়া। রানিং জোড়াটা আপনার 6500 টাকা। 6500 টাকা যাচ্ছেন না? আচ্ছা দারুন। এখানে আরো আছে বোধহয় না? হ্যাঁ এখানে লাভ, এটা হলো ফিমেল, রানিং ফিমেল। আচ্ছা ফিমেল না? হ্যাঁ কত যাচ্ছেন ভাই ফিমেল? 3000 টাকা পাইট। পাইট। আচ্ছা লাভবার্ড গুলো ভাই এখানে? লাভবার্ড বিভিন্ন দামের আছে ভাই। জি 2500 4000 আছে, জি 2500 2500 2000। 4000 2500 2000। হ্যাঁ আচ্ছা গুগু দেখা যাচ্ছে ভাই এখানে? হ্যাঁ ডায়মন্ড গুগুগুলো 1500 টাকা জোড়া। 300 টাকা জোড়া। আর এখানে কিছু দারুন চমৎকার পাখি আছে। অ্যালবিনো বাচ্চা আছে, অ্যালবিনোর বাচ্চা আছে না? এগুলো আপনার গ্রিন চিকের বাচ্চা আছে, ডাবল ফ্যাক্টর। ডাবল ফ্যাক্টর গ্রিন চিকের বাচ্চা না? হ্যাঁ আচ্ছা গ্রিন চিকের ডাবল ফ্যাক্টরের বাচ্চা। এটা না নিচে দেয় যে দারুন। আচ্ছা ডাবল ফ্যাক্টর। ডাবল রেড ফ্যাক্টর দারুন। কোনটার প্রাইস কত যাচ্ছেন ভাই? এগুলো ভাই 4000 টাকা পার পিস। 4000 টাকা পার পিস। এগুলো 2500 টাকা পার পিস। 2500 টাকা পার পিস। আর এটা অ্যালবিনোটা 3000 টাকা। 3000 টাকা পার পিস। জি দারুন পাখি কাশেম ভাইয়ের কাছে যথারীতি আছে। আর এখানে কিছু কনুর আছে দেখা যাচ্ছে ভাই? কোনটা রানিং 9000 টাকা ভাইয়া। 9000 টাকা। আর এখানে সিঙ্গা এটা কি ভাই? এখানে এটাও 9000 টাকা রানিং। এটা 9000 টাকা রানির। মোটামুটি এই হচ্ছে আছে কাশেম ভাইয়ের। হ্যাঁ ফ্যামিলি প্যাকেজ দিয়েছি একটা, আর একটা আছে 4টা বাচ্চা family সহকারে বাজিগার। বাচ্চা সহকারে ভাই? হ্যাঁ 4টা বাচ্চা সহকারে। 4টা সহকারে বাচ্চা আছে না? দেখি ভাই একটু বাম রাইবে দেখানোর চেষ্টা দেখেন করেন। ভালো করে দেখেন। ফ্যামিলি প্যাকেজ। পুরো ফ্যামিলি প্যাকেজ চমৎকার পাখি। দারুন দারুন। আর কত যাচ্ছেন ভাই এটা? এটা চাচ্ছি 2000 টাকা। এটা যাচ্ছে 2000 আরেক জোড়া আনছি হলুদ, ওটা ছেলে নিয়ে গেছে বেচার জন্য। নিয়ে গেছে না? আচ্ছা চমৎকার। কাশেম ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন? 0167 জি 459 জি 44 জি 55। জি। লোকেশনটা ভাই? মোহাম্মদপুর ঘাটাচর। ধন্যবাদ ভাই। আসসালামু ভাইয়ের কাছে কিন্তু নিজের বাসার ব্রিডিং করা পাখি চলে আসছে, যারা শখে পাখি পালন করে। আমি আগেই বলেছি শখে পালন করলে পরবর্তীতে ভালো ব্রিড হলে কিন্তু টুকটাক অনেকে বিক্রি করে, এরকম একটা ভাই আছে। তো ভাই আপনার নামটা কি ভাই? সিয়াম, সিয়াম ভাই। লোকেশনটা কোথায় ভাই? নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ থেকে এই পাখি নিয়ে আসছেন না? জি আচ্ছা আরো আছে বাসায় ভাই? হ্যাঁ আরো আছে। আচ্ছা আচ্ছা কত করে চাচ্ছিলেন পার পিস? এগুলি পার পিস 1600 টাকা করে যাচ্ছি। পার পিস 1600 করে চাচ্ছেন। কতদিন বয়স হয়েছে এগুলোর? এগুলি 28 দিন আছে, 30 দিন আছে। 28 দিন। হ্যান্ড ফিডিং দিচ্ছেন কয় বেলা করে ভাই? 4 বেলা এখন। 4 বেলা হ্যান্ড ফিডিং দিচ্ছে। এই জন্য আপনার পাখিগুলো দেখতে একটু অন্যরকম লাগতেছে আর কি। কারণ অনেকে 3 বেলা দেয়, 4 বেলা দেওয়াটাই ভালো আর কি। যাক ভালো ভাই। তো ফোন নাম্বারটা একটু বলবেন? 018 জি 30 980 857। এটা কি আপনি ডেলিভারি করতে পারবেন নাকি যা সংগ্রহ করতে হবে? ঢাকার আশেপাশে হলে ডেলিভারি করা যায়। ঢাকার আশেপাশে হলে ডেলিভারি করতে পারবেন। ধন্যবাদ ভাই। সেল হয়েছে আপনার সাথে। হ্যাঁ আরো কিছু সেল আপনার সাথে সেল হয়েছে। আমার ফেস নিয়ে না না ফেস নিবো না, ফেস নিবো না। আমি ফেস নেই না, যাদের ফেস সাধারণত ফেস নেই না। আমি রেগুলার না তো। ও সমস্যা নেই, রেগুলার না হলে সমস্যা নেই। আচ্ছা যারা হোম ব্রিডের পাখি খুঁজতেছেন, একেবারে যত্নের সহকারে লালন পালন করা পারে, একদম শখের বসে পাখি পালন করতেছে কিন্তু বাসায় জায়গা হয় না দেখে কিছু সেল তো করতেই হয়, সেই সমস্ত ভাইদের কাছ থেকে কিন্তু আপনারা পাখি নিতে পারেন। তো আজকে একজন ভাই আসছে, এখানে তার নিজেরই কিছু হোম ব্রিডের পাখি আছে, লাভবার্ড আছে, ককাটেল আছে। ভাই কোনটার কি রকম মিউটেশন কি দাম চাচ্ছেন ভাই? এটা হচ্ছে আপনার নন রিং এর পাখি। নন রিং এর পাখি। এটা হচ্ছে রেড হেড অপালাইন। রেড হেড অপালাইন না? এটা বয়সের সাথে সাথে এটার মাথাগুলো সম্পূর্ণ লাল হয়ে যাবে। লাল হবে না? আচ্ছা আচ্ছা সম্পূর্ণ লাল হয়ে যাবে এটা। জি জি জি। ঠিক আছে, এটা টেম বাচ্চা। আর এটা হচ্ছে ব্লু মাক্সের বাচ্চা। ব্লু মাস্কের বাচ্চা না? হ্যাঁ ব্লু মাক্সের বাচ্চা। জি। এগুলো যে নিবে সে হচ্ছে টেমের জন্য নিতে পারবে। আমি নিতে পারবে না। আর এটা? এটা হচ্ছে ককাটেল আর কি। ককাটেলের এটা কি মিউটেশন ভাই? পাইড মিউটেশন আর কি। পাইড মিউটেশনের না? হ্যাঁ পাইড মিউটেশন। এগুলোর বয়স কত হয়েছে কোনটা ভাই? এটা প্রায় 2 মাসের কাছাকাছি। 2 মাসের কাছাকাছি। আচ্ছা আর ওই দুইটা? ওগুলো সেম। ওগুলো সেম না? ওগুলো সেম। এখন কি আপনি কি হ্যান্ড ফিডিং খাওয়াচ্ছেন এগুলোকে? হ্যাঁ এখন হ্যান্ড ফিডিং খাওয়াচ্ছি আর ওরা মাঝে মধ্যে একটু সফট ফুড মানে খাচ্ছে না। সফট ফুড হিসেবে কি দিচ্ছেন তাদেরকে? সফট ফুড হিসেবে যে বাজারে যেগুলো বিক্রি করে আর কি সেগুলো দিচ্ছেন। আচ্ছা ওগুলো বিক্রি করে। প্রাইস কোনটার কত যাচ্ছেন ভাই? প্রাইস এটা চাচ্ছি আমি তো মূলত চাচ্ছি 1500 টাকা। 1500 টাকা পার পিস? 1500 টাকা চাচ্ছি আর কি। আচ্ছা লাভবার্ড দুটো 1500 টাকা পার পিস। জি। আচ্ছা আর ককাটেলটা চাচ্ছেন কত? ককাটেল চাচ্ছি 2000 টাকা। ককাটেলটা চাচ্ছি 2000 টাকা। আরো কিছু ছিল আসার সাথে সাথে সেল হয়ে গেছে। যাক আরো আলহামদুলিল্লাহ। কিছু লাভবার্ড ছিল, জি বড় ছিল, বেবি ছিল। বেবি ছিল না? সব সেল হয়ে গেছে। সেল হয়ে গেছে। আচ্ছা এগুলো এখন ফোন নাম্বারটা দিবেন দর্শকদের জন্য যদি কেউ লাগে প্রয়োজন পড়ে। ফোন নাম্বারটা জি 019 জি 7999 জি 7336। জি। লোকেশনটা ভাই? ধানমন্ডি 32। ডান নম্বর 32। ধন্যবাদ ভাই। জি আসসালামু আলাইকুম।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো আছেন ভাই না? তো আমরা প্রথমে এই হ্যান্ড ফিডিং দিয়ে শুরু করি ভাই। এখানে কি কি আছে ভাই? অবশ্যই ভাই, এগুলো হচ্ছে আপনার ইয়েলো রিং নেক আছে। ইয়েলো রিং নেক, কালারটা দেখেন খুবই সুন্দর। এগুলো কিন্তু সাদা না ভাই, ছোট থাকতে একটু সাদা দেখাই যায়। সাদা দেখা যায় জি। এগুলো সবারই, সব পাখি, কিন্তু কালারটা খুব সুন্দর হবে। আচ্ছা, হলল্যান্ডের সাইজ ছোটগুলো লাল। চোর লাল না? কত যাচ্ছেন ভাই? এগুলো আপনার দাম চা হচ্ছে 13,000 করে, আলোচনা 7,000 কম রাখবো ইনশাআল্লাহ। কম রাখবেন এছাড়া। আচ্ছা, আর এইখানে ভাই এখানে আরেকটা দেখা এটা হচ্ছে আপনার রিং নেক, আরো একটা আছে। একটা হচ্ছে ভাই একটু পায়ের সমস্যা আছে, একটা পায়ের আঙ্গুল নাই। আচ্ছা, ছোট কালে চুল পেঁচাইছিল ভাই, সত্যি কথা বলতে। এই একটা আঙ্গুল, চুল পেঁচাইছিল আমারও। এই একটা আঙ্গুল। আমার পাখিরও ছোটবেলায় চুল পেঁচায়, এইখান থেকে পুরো পা পড়েই গেছিল। এটা ঠিক আছে, এটা পড়বে না, এটা ঠিক হয়ে যাচ্ছে। আরেকটা পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটা কত যাচ্ছেন? এটা হচ্ছে ভাই আলোচনা সাপেক্ষে। আলোচনা সাপেক্ষে না? তাও চাওয়া দাম 10,000, আলোচনা সাপেক্ষে। আলোচনা সাপেক্ষে, আচ্ছা। আর এটা হচ্ছে পাইট, পাই জি গেরে পাইট, এই যে পাইট, জি। এটা দাম চাওয়া হচ্ছে 1500 টাকা। 1500 টাকা চাওয়া হচ্ছে। আচ্ছা, এখানে আমাদের ভাইয়ের কাছে আরো ককাটেল পাখি দেখা যাচ্ছে। এখানে ককাটেল কোনটা? ভাই এটা হচ্ছে আপনার 9,000 টাকা রানিং পেয়ার। রানিং পেয়ার 9000 টাকা। 9,000 টাকা। কি কি মিউটেশন ভাই বলে এটা? এটা হচ্ছে বি পাইট আছে একটা, আর এটা হচ্ছে আপনার কি ঝর্ণা পান। ঝর্ণা পাল। আর নিচেরটা ভাই? এটা অ্যালবিনো, দেখেন সাইজ আলহামদুলিল্লাহ খুবই ভালো। আলবিন, আচ্ছা। দামও যেমন ভালো, সাইজও ভালো। জি। পেয়ারটাও ভালো। এই পেয়ারটা পড়বে হচ্ছে আপনার 14,000 টাকা। 14000 টাকা পড়বে আর না? ককাটেল পেয়ারটা পড়বে হচ্ছে 6,000 টাকা। ককাটেলের উপরে যেটা সেটা পড়বে 6000 লুটিনো, টাকা। হ্যাঁ। লুটিনোটা পড়বে 6000 টাকা, আর অ্যালবিনোটা পড়বে 14000 টাকা। আচ্ছা, এখানে একটা কি গ্রিন এটা হচ্ছে দেখা ভাই যাচ্ছে। আমি নিজে ব্যাটিং করতে দেখছি, এটা পড়বে হচ্ছে 12,000 টাকা ফিক্সড। 12000 টাকা ফিক্স পড়বে না? আচ্ছা, আর এখানে ভাই? আর এটা হচ্ছে ভাই লরিকেট টেম করা দুইটাই। এই দুইটার আমি আজকে আবার ডিএনএ করতে দিয়ে দিব। আমি কনফার্ম পেয়ার, তারপরে ডিএনএ করতে দিব। আচ্ছা, সুবিধার্থে কনফার্ম হয়ে এটা পেয়ার 35,000। 35000 পেয়ার যাচ্ছে। আচ্ছা, নিচে অনেক ককাটেল পাখি দেখা যাচ্ছে। এগুলো ভাই কোনটা এখানে পাস করে? আপনার 2000 থেকে শুরু করে 6,000 টাকা পর্যন্ত আছে। 2000 শুরু করে 6000 টাকা পার পিস। অ্যালবিনোটা 6,000 ফিমেল, আর এগুলি 2,000, 2500 এরকম। আচ্ছা, আর এই বাজারিগর গুলো ভাই? ভাই জেপি গুলা 3,000 টাকা জোড়া চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে, আর নরমাল গুলা 600 টাকা জোড়া। 600 টাকা, 3000 টাকা জোড়া। আচ্ছা, আর এই লাম্বারটা ভাই? ভাই এই নাম্বারটা 6,000 করে দুইটাই, পার পেয়ার 6000 6,000 টাকা লাম্বারটা। আচ্ছা আচ্ছা, 6000 টাকা লাম্বার। আচ্ছা, আর এইখানে ভাই এই লাম্বার গুলো ভাই? এই নাম্বারগুলো 4,000 থেকে শুরু করে 6,000 টাকা পর্যন্ত পেয়ার আছে। 4000 থেকে শুরু করে 6000 টাকা পর্যন্ত পেয়ার আছে না? আচ্ছা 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 আচ্ছা। আর এইটা কি ভাই? এটা হচ্ছে ভাই ফুল টেম করা মং প্যারট, এবং কথা বলতে পারে, মিঠু মিঠু বলতে পারে। মিঠু মিঠু বলতে পারে। এটা হাতে চলে আসে ফ্লাইং টেম বলে, আর কি এখানে হাটের মধ্যে কারণে দেখাইতে পারছি না। আচ্ছা আচ্ছা, ফ্লাইং এটা টেম না? ফ্লাইং টেম না হলে আপনি ভিডিও দেখে তারপর নেবেন। আচ্ছা, আপনি ভিডিও দেখে তারপরে আর নিবেন। এটা হচ্ছে ভাই খুব একটা রেয়ার কালার, এটা তো সব সময় পাবেন না। আচ্ছা আচ্ছা, মঙের রেয়ার কালার, কথা বলা মং আর কি, এই জি তো? জি জি, এটা পড়বে হচ্ছে 25,000 টাকা। 25,000 টাকা পড়বে না? আচ্ছা, মাশাআল্লাহ, দিলে হচ্ছে আজকে আমাদের ভাইয়ের পাখি। তো ভাই ফোন নাম্বার একটু বলবেন? 01717 জি 5132 জি। 52। এই লোকেশন? বাসায় ইয়েলো মং আছে, আশা করি আমার বাসার থেকে ডিম সহকারে নিতে পারবে, আর আগামী 10 দিন পরে। আচ্ছা আচ্ছা, যা। হ্যাঁ, তারপর সানকোনোর আছে ডিম সহ, চাইলে নিতে পারবে, দাম বেশি পড়বে এই আর কি। ধন্যবাদ ভাই। জি ইনশাআল্লাহ। বন্ধুরা, আমি কিন্তু বেশ কয়েকদিন পরে আমাদের আদনান ভাইয়ের কাছে আসছি, বা প্রায় 2 সপ্তাহ পরে, 3 সপ্তাহ পরে আমি আদনান ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো কেমন আছেন? আছেন ভাই? জি আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের দর্শকদের জন্য কি আনছেন ভাই? আজকে হবে আমার কাছে এখানে পার্লি কুনুর পেয়ার। পারলে করে পেয়ার। আচ্ছা, জি, এটা ডিম বাচ্চা করা, ডিএনএ মেলের ডিএনএ কার্ডটা আছে, ফিমেলের ডিএনএ কার্ডটা হারিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, জি। এটা পড়বে আপনার 24,000 টাকা। 20,000 টাকা যাচ্ছে। জি, আচ্ছা, দারুন দারুন, 20,000 টাকা যাচ্ছেন। এগুলো ডানার নিচে লাল হয়, লাল টকটকে। লাল জি, হয় না? জি জি। আচ্ছা, আর এখানে বলতে এটা কি? গ্রিন চিক। গ্রিন চিক কোন? গ্রিন চিকটা পড়বে এটা 10,000 টাকা জোড়া। 10,000 টাকা জোড়া পড়বে, তাই? জি। আচ্ছা, আর এখানে ভাই এগুলো? জেপি এখানে আছে পেয়ার নিউ অ্যাডাল্ট, এটা পড়বে আপনার 10,000 টাকা জোড়া। রেইনবো একটা আছে 700 টাকা। 400 টাকা, জি। এইখানে আছে একটা গ্রিন চিক রেড ফ্যাক্টর, এটা ফিমেল ডিএনএ সহ। ডিএনএ সব ফিমেল। জি, এটা 7,000 টাকা পড়বে। 7,000 টাকা পড়বে না? জি। তো দারুন। এইটা এখানে আছে পাইনাপেল কুনুর, এটা রানিং পেয়ার। রানিং পেয়ার? জি, 14,000 টাকা। 14,000 টাকা পড়বে রানিং পেয়ারটা জি না? জি। আচ্ছা, এটা ডিএনএ কমপ্লিট করা আছে ভাই এটা? এগুলো ডিএনএ লাগে না, যেহেতু আমার নিজের খামারের। আপনি নিজেরই ব্রিড করা হ্যাঁ, আছে, তাহলে তো সমস্যাই নাই। আর এখানে ভাই এটা? এটা পড়বে আপনার 8,000 টাকা মাস্টার 8,000 পেয়ার। টাকা পড়বে, হ্যাঁ? জি জি। মাস্টার ব্রিডিং করে 8,000 টাকা। দারুন। এগুলো সম্পূর্ণ হোম ব্রিড, এখানে কোনো ইম্পোর্টেড পাখি পাবেন না। আপনার কাছে কোনো ইম্পর্টেন্ট পাখি নাই নাকি? না। আচ্ছা, ইম্পর্টেন্ট পাখি এটা পার্ল পাইডের সাথে আপনার ডট পাইড, Dot pide, এটা জি। পড়বে আপনার চাচ্ছি 9,000 টাকা রাখা যাবে। 9,000 টাকা রাখা যাবে না? জি।
আচ্ছা আচ্ছা, দারুণ। আর এখানে ভাইটা এইখানে এক পেয়ার আছে, এইটা রাখা যাবে, এটাও 8,000 টাকা চাই, জি। কিন্তু 7.5 রাখা যাবে ফাইনালি। 7.5 রাখা যায় ফাইনালি। জি জি। আচ্ছা, আর এখানে অনেক দেখা যাচ্ছে বাজারিগর দেখা এখানে যাচ্ছে। বাজিগার গুলো আছে, আপনার জোড়া পড়বে লুটিনি গুলো 1500 টাকা করে, জি। আর রেইনবোটাও পড়বে 1500 টাকা, ক্রিমিনো গুলো 1000 টাকা। 1000 টাকা। আচ্ছা, এখানে আরেক জোড়াই দেখা যাচ্ছে। এটা রাখা যাবে আপনার 10,000 টাকা। ও, এইটা তো সাইজ তো অনেক বড়, বেশ বড়, সবার দিকে বেশ বড় সাইজ, কিন্তু এটা এখনো ব্রিডিং করেনি। এখনো ব্রিডিং করে নাই না? রাইট। আচ্ছা আচ্ছা। আর এখানে একটা ইয়েলো দেখা যাচ্ছে। ইয়েলো না, এটা লুটিনো, রেড আই। আছে, রেড 12,000 টাকা জোড়া। আচ্ছা, 12,000 টাকা জোড়া যাচ্ছে। এটা বেবি সেল করেছি কয়েকদিন আগে, রানিং পেয়ার। আচ্ছা, এখানে আরেক পেয়ার দেখা যাচ্ছে। এখানেও সেম পেয়ার। আচ্ছা, এইটাও পড়বে 12,000 টাকা। এটা 12,000 টাকা পড়বে না? জি জি জি। এইটা হচ্ছে ফ্যামিলি প্যাকেজ। এই যে ফ্যামিলি প্যাকেজ, এখানে 3টা বেবি, মা বাবা সহ, এটা পড়বে 3,000 টাকা। 3,000 টাকা পড়বে। জি। আর ডিএফ আছে নিচে জি। পেয়ার, জি। এই পেয়ারটা পড়বে 5,000 টাকা জোড়া। 5,000 টাকা পড়বে। জি। মাশাআল্লাহ দিলে আজকে হচ্ছে এই আমাদের আদনান ভাইয়ের পাখি। জি। তো আদনান ভাই যেতে যেতে ফোন নাম্বারটা একটু রেখে যাবেন। জি প্লিজ। 0156 জি। 848 জি। 1551। জি। লোকেশন ইস্টার্ন হাউজিং, মিরপুর। ধন্যবাদ ভাই। ধন্যবাদ আপনাকে।